কবিতাটির নাম বিপরীত প্রেম, বিপরীত ভালোবাসা। কবিতাটি লিখেছেন মোহাম্মদ মাজহারুল হক। বিপরীত কিছু প্রেম আর ভালোবাসার গন্ধ মাতাল করে রেখেছে আমার চারপাশ। অথচ প্রেম কিংবা ভালোবাসার সঠিক সংজ্ঞা আমার জানা নেই। কারো কারো কাছে হয়তো এসব খুব নিখুঁত কোনো বিচার বিশ্লেষণের অংশ, কিংবা কোনো সরল অঙ্কের জটিল সমাধান। আমার কাছে প্রেম কিংবা ভালোবাসা খুব সাধারণ একটা অনুভূতি। আমি খুব সহজে প্রেমে পড়ে যাই, ভালোবেসে ফেলি সব কিছু। তাই আমার সহজলভ্য এসব প্রেম ভালোবাসা কখনোই কারো কাছে স্বীকৃতি পায়নি। শাহবাগের 50 টাকা মূল্যের একটি গোলাপ আমাকে কখনোই আকর্ষণ করেনি। আমি প্রতিবার প্রেমে পড়েছি অবহেলায় পড়ে থাকা ফুটপাতে সেই কটকটে গন্ধযুক্ত কদম ফুলটির উপর। ভালোবেসেছি তার স্নিগ্ধ নরম ছোঁয়া। বিশাল সমুদ্র দেখে আমি বাকরুদ্ধ হয়েছি বহুবার, তবে তার উত্তাল ঢেউ আমার প্রেমকে স্পর্শ করতে পারেনি কখনোই। আমার প্রেম হয়েছে সেই ছোট্ট পুকুরের সাথে। ভালোবেসেছি তার স্থির জলরাশিকে। ভরা পূর্ণিমাতে আমি দিক বিদিক শূন্য হয়ে পড়েছি বহুবার, তবে এই কাঁচ পোকার হ্যালোজেন আমাকে ভাবায়। আমি ভালোবেসে ফেলি তার আলতো হলদে ছোঁয়াকে। আমি প্রখর রোদে যখন একটি বৃক্ষের ছায়া খুঁজে পাই, প্রেমে পড়ে যাই, ভালোবেসে ফেলি বৃক্ষকে। কাক ভেজা হয়ে যখন কোনো টং দোকানের ছাউনিতে আশ্রয় নেই, আমি প্রেমে পড়ে যাই, ভালোবেসে ফেলি নড়বড়ে ছাউনিকে। একবার এক ধনকুবের বাবার একমাত্র কন্যা গভর্নরের স্বাক্ষরিত 1000 টাকার দুটি চকচকে নোট আমার দিকে এগিয়ে দিয়ে বলেছিল, এবার ভালো কোনো রেস্টুরেন্টে বসে পেট ভরে নাস্তা করো গিয়ে। আমি তা গ্রহণ করতে পারিনি। পকেটের কোণে পড়ে থাকা ভাঙতি 20 টাকা নিয়েই সেই নড়বড়ে ছাউনির টঙে বসে আয়েশ করে নাস্তা করেছিলাম সেদিন। কারণ একটাই, স্রোতের বিপরীতে গা ভাসানো। সেই পুরাতন সস্তা প্রেম, সে পুরাতন সস্তা ভালোবাসা। তাই আমাকে এই নগরী কখনোই গ্রহণ করেনি নগরীর প্রতিটি নাগরিক। সকলে ব্যস্ত উচ্চ বিলাসিতা নিয়ে, ব্যয়বহুল প্রেম ভালোবাসা নিয়ে। কাঁচ পোকার হ্যালোজেন কিংবা টং দোকানের নড়বড়ে ছাউনিতে এখন আর কেউ প্রেম ভালোবাসা খুঁজে পায় না। যৌবনের উত্তাল ঢেউ আর গোলাপের লাল পাপড়ির কাছে সাদামাটা পুকুরের স্থির জলরাশি আর কটকটে গন্ধযুক্ত কদম বড়ই বেমানান হয়ে পড়ে। আধুনিক কার্ড নামক কারেন্সির বিলাসিতার কাছে পকেটের ভাঙতি 20 টাকা আজ হীনমন্যতায় আত্মহত্যা করে। বিপরীতে আমি খুব সহজে প্রেমে পড়ে যাই, ভালোবেসে ফেলি সব কিছু। তাই আমার সহজলভ্য এসব ভালোবাসা কখনোই কারো কাছে স্বীকৃতি পায়নি, কখনোই কারো কাছে স্বীকৃতি পায় না।